ছোট ছোট সাইজটা বাচ্চাগুলো, ওই বাচ্চাটাকে মিষ্টি দেখতে দেয়, ওইটাকে সাদাটার মুখটা হচ্ছে বেশি ভালো, এইটার উপর দিয়ে যেটা নিয়ে গেল, এই তো দিল, এই তো দিল, দেখলি কিনা লাফিয়ে লাফিয়ে নিল সব। দেখ তিনজন, এবার মা পায়নি, এভাবে কি হলো, এ পায়নি আর মা পায়নি, ও আবার ওর থেকে ভাগ নিচ্ছে একটা বাচ্চা একটা থেকে। মা কিছু পেলো না, মা মার্গারিস্ট হয়ে যাবে দিতে, শরীর স্বাস্থ্য ভালো হবে না মায়ের, মা স্যাক্রিফাইস করে দিল বাচ্চাদের জন্য। এইটা দেখতে ভালো, এইটা ওটা স্যাক্রিফাইস করবে।